আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুজন রেফ্রিজারের ছোটো ভাই মোহাম্মদ সজীব। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ওয়ালটন মার্সেল ফ্রিজ নিয়ে। যারা কম দামের ভিতরে নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর হয়তো অনেকেই প্রশ্ন করেন যে আপনি এত কম রেটে কীভাবে দেন, সারা বাংলাদেশেও পারেন না, আপনি কীভাবে দিচ্ছেন। তো আমাদের এখানে লাভ কম, সেল বেশি, তার জন্য আমরা দিচ্ছি। আমাদের এখানে খুব সামথিং লাভ, সেক্ষেত্রে আমরা দিতে পারতেছি। আর যারা দেশের বাইরে থাকেন বা দেশে থাকেন, সেক্ষেত্রে আমাদের দুটা নাম্বারই দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ। আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা দিতে পারবো। আর যদি কারো কোনো মডেল থাকে বা আমাদেরকে বলবেন, আমরা এনে দিতে পারবো, চেষ্টা করব। আর যদি ঢাকার বাইরে যারা নেবেন, সেই ক্ষেত্রে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সেই ক্ষেত্রে আমরা পাঠাইতে পারবো। তো চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদের দেখাচ্ছি ওয়ালটনের একটি ডিপ ফ্রিজ আইসক্রিমের। যারা দোকানে বা রেস্টুরেন্টের ক্ষেত্রে আইসক্রিমের ডিপ ফ্রিজ করতে যাচ্ছেন তাদের জন্য। তো রেস্টুরেন্টে বা সব দিকেই আপনি ইউজ করতে পারবেন। দেখেন ভিতরের ডিপটাও খুব বড়, 270 লিটার, চাকা মাকা সবই আছে। ওয়ারেন্টি গ্যারান্টির বই, এগুলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই। তো এটা হলো আপনার 270 লিটার, খুব বড় সাইজ। তো এটা আপনার এমআরপি হচ্ছে 49,990 টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 33,000 টাকা। তো আরেকটা দেখাচ্ছি ওয়ালটন কোম্পানির একটি ফ্রিজ, খুব ছোট সাইজের। এটা আপনার 8 সিফটি, 132 লিটার, 1B6, 132 লিটার। তো এটা আপনার ব্যাচেলার বা 2 জন বা 3 জনের ক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্রিজ। উপরে ডিপ, নিচে নর্মাল। আপনার আইস ট্রে, ডিম, দুটো একটা সেলফ, আপনার আইস ট্রে, ওয়ারেন্টি গ্যারান্টির বই। সারা বাংলাদেশে আপনি হোম সার্ভিস পাবেন। তো এটা আপনার এমআরপি হচ্ছে 26,190 টাকা। তো আমরা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 17,800 টাকা। তো আরেকটা দেখাচ্ছি তার মার্সেল ব্র্যান্ডের একটি ফ্রিজ। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে A4D, 157 লিটার। আপনার নেট ভলিউম হচ্ছে 144 লিটার। তো এটার আপনার ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ। উপরে ডিপ, নিচে নর্মাল। দুইটা সেলফ দিছে, ডিমের তাক, সেলফ, আইস ট্রে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা আপনার এমআরপি হচ্ছে 26,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়। আর একটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের 1F3 WFD 1F3, 176 লিটার। এটা আপনার খুব গর্জিয়াস একটা কালার। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ, অর্ধেক নর্মাল। ডিপটা আপনার মোটামুটি বড়, নর্মালটাও খুব বড়। তো এটা আপনার এমআরপি হচ্ছে 29,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা। তারপর একটা দেখাচ্ছি ওয়ালটনের আপনার 213 লিটার। এটার মডেলটা হচ্ছে WFA 2A3। এটা লাগছে 213 লিটার, 50-50, রেড কালারের ভিতরে আপনার গোলাপ ফুলের।
আমি ভিতরে দেখাচ্ছি, উপরে ডিপ, নিচে নর্মাল। ছোটোখাটো বা মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য খুব বেস্ট। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটার এমআরপি হচ্ছে 33,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 22,800 টাকায়। তারপর একটা দেখাচ্ছি ওয়ালটনের, আপনার গোলাপ ফুলের একটা কালার। তো এটার মডেলটা হচ্ছে WFA 2B0, এটা হলো 220 লিটারের মাল। আপনার 40-60, উপরে ডিপ, নিচে নর্মাল। আপনার নর্মালটা একটু বড় আর ডিপটা একটু মোটামুটি। এটা হলো 40-60। এটা আপনার এমআরপি হচ্ছে 32,990 টাকা, তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন 22,600 টাকা। এটা থেকে এটা অনেক কম বড়, তো সেই ক্ষেত্রে এটা থেকে এটা আপডেট বেশি, এটা থেকে আপনার কম, তবে এটা থেকে এটা অনেক বড়, 220 লিটার আর 213 লিটার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,600 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার মার্সেলের বিগ সাইজ ইনভার্টার টেকনোলজি করাটা। এটা হলো মার্সেলের, এটা মডেলটাও দেখাচ্ছি। এটা মডেলটা হচ্ছে MFC C4S, এটা লিটারটাও হচ্ছে 348 লিটার, আপনার বিগ সাইজ। আপনার এটা ভিতরে দেখাচ্ছি, বিশাল, যাদের বড় ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। উপরে ডিপ, নিচে নর্মাল। তো এটার আপনার এমআরপি হচ্ছে 46,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 31,000 টাকা। তো ইনশাল্লাহ আসলে ইনশাল্লাহ যেটা স্যাক্রিফাইস করা আমরা করব। তার একটা দেখাচ্ছি ওয়ালটনের বড় ইন্টেলিজিং ইনভার্টার টেকনোলজি, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, যে এনার্জি সেভ। তো এটার মডেলটা হচ্ছে WFC 3D8, এটা লিটারটাও হচ্ছে 348 লিটার আর 600 গ্যাস। এটা আপনার 50-50, কালারটাও খুব সুন্দর। এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50, যাদের বড় দরকার সেই ক্ষেত্রে। তো এটার আপনার এমআরপি হচ্ছে 46,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 31,500 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের বিগ সাইজ, আপনার 2150 ইনভার্টার টেকনোলজি, আপনার এনার্জি সেভ। এটা আপনার মডেলটা হচ্ছে WFC 3F5, এটা হলো আপনার 380 লিটার। তো এটা আপনার 40-60, যাদের বড়, এটা একদম ফোস্টের সবচেয়ে বড় মাল, যাদের প্রয়োজন আছে যে বড় লাগবে সেই ক্ষেত্রে গ্লাস ডোরের ভিতরে বড় মাল সবচেয়ে বড়, এটাই 380 লিটার। এটা হলো 40-60, উপরে ডিপ, বিশাল বড়। এটা হলো নিচে নর্মাল। ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ। তো আপনার এটার এমআরপি হচ্ছে 47,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে 32,600 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের, এটা রাখলাম নন ফোস্টের গ্লাস ডোর, তবে নন ফোস্টের ফ্রিজ। এটা আপনার খুব বড় একটা ফ্রিজ। এটার মডেলটা হচ্ছে দেখাচ্ছি WNS 3A6, এটা আপনার 386 লিটার 21 শিফটের, এটা ইনভার্টার টেকনোলজি। আপনার ভিতরে দেখাচ্ছি, এটা আপনি করলাম নন ফোস্টের। এই সাইডে আপনার কোনো বরফ হবে না, তবে কুলিংয়ে বরফ হবে। এটা হলো নন ফোস্টের ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ, নিচে নর্মাল। হয়তো অনেক ক্ষেত্রে বলেন যে এই গ্লাস দেওয়ার কারণ কি, তো গ্লাস দেওয়ার কারণটা হচ্ছে আপনার গ্লাসের ঠান্ডাটা খুব ধরে রাখে, যখন আপনার কারেন্ট না থাকলেও গ্লাসটা যখন ঠান্ডা থাকে তার মাছ মাংসটাও খাবারটাও তখন ঠান্ডা রাখে। এটা আপনার টেম্পলার গ্যাস সহজে কোনো ভাঙে না এগুলা। তো এটা আপনার এমআরপি হচ্ছে 56,490 টাকা, তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। তো আসলে ইনশাল্লাহ যতটুকু করা করব। তারপর একটা দেখাচ্ছি
আপনার ওয়ালটনের। এটার মডেলটাও দেখাই, WFA 2D4। এটা আপনার 237 লিটার। এটা আপনার 40-60, উপরে ডিপ, নিচে নর্মাল। ওয়ারেন্টি গ্যারান্টির কার্ড, আইস ট্রে, চাবি, অল এভরিথিং সব। যাদের মিডিয়াম ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন এটা। তো এটার আপনার MRP হচ্ছে 37,490 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 25,500 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের স্টিল কালারের একটা ফ্রিজ। মেটাল বডি, আপনার ইনভার্টার টেকনোলজি করা। এটা উইথ ভোল্টেজ ডিসিং, আপনি কোনো স্টেবিলাইজার, নো স্টেবিলাইজার, আপনার কোনো স্টেবিলাইজার লাগবে না। তো এটা মডেলটাও দেখাই, WNM 2A7। এটা হলো আপনার 217 লিটার। তা ধরার জন্য খুব সুন্দর একটা হ্যান্ডেল সিস্টেম। এটা হলো নন ফোস্টের কুলিংয়ের। এটা হলো নন ফোস্ট, উপরে ডিপ, নিচে নর্মাল। তো এই ফ্রিজটার আপনার MRP হচ্ছে 35,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন 24,000 টাকা। তো আমাদের যারা ফ্রিজ কিনবেন, আমাদের আসার ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী, ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের মাল হইলো স্টক লোডে বহুত আছে। তো আপনাদের লাগলে আপনারা আমাদেরকে ফোন দিবেন, কোন মাল কাদের লাগবে, সেক্ষেত্রে আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই থাকবে নাম্বারে। যাদের কোনোটা যদি প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিলেই পাবেন। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের স্টকে মাল আছে অ্যাভেলেবেল। তো আমরা সারা বাংলাদেশেই মাল দিয়ে থাকি, 64টা জেলাতেই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো যাদের লাগবে আমাদেরকে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।